হাই, গুড মর্নিং। সবাই কেমন আছো? সিকিমে খুব ঠান্ডা, জ্যাকেট পরে আছি, দেখতেই পাচ্ছ সবাই। তো এখন বাইরে যাব ওয়াটারফল দেখতে। তো যাতে যাতে দেখাচ্ছি রাস্তা, ওয়াটারফল কীরকম। দেখতেই পাচ্ছ, যাচ্ছি ওয়াটারফল দেখতে। রোদ উঠছে, তাও খুব ঠান্ডা এদিকে। দেখতেই পাচ্ছ পাহাড়টা কত বড়, অনেক বড় পাহাড়। রাস্তাও একদম এবড়ো খেবড়ো রাস্তা এদিকে। এই তো আমাদের ছোট ওয়াটারফল, দেখতেই পাচ্ছ। ওয়াটারফল দেখতে এখনো পৌঁছায়নি, বর্তমানে একটু দূরেই। তো খুব রৌদ্রু, কিন্তু তাও ওয়েদার খুবই ঠান্ডা এখানকার। তো যাতে যাতে দেখাচ্ছি। পিছনে দেখতেই পাচ্ছ নদীটা কত সুন্দর ভিউ আসতেছে। তো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে আরও, কারণ চলে আসছি বর্তমানে। আর বেশি দূর না, আর একটুই। এবার দেখতে পাবো ওয়াটারফলটা। রাস্তা খুবই এবড়ো খেবড়ো রাস্তা। তো দেখাচ্ছি পিছন দিকে। এবার ক্যামেরাটা ব্যাক করব, পিছন দিকে ক্যামেরা দেখাচ্ছি, তাহলে দেখতে পাবো ভালো করে সবাই। ভিতরে, একদম ভিতরে আছে ওটা, দেখতে পাচ্ছ। সবাই দেখতেই পাচ্ছ ওয়াটারফলটা কত সুন্দর। দেখতেই পাচ্ছ পিছনে ওয়াটারফল পড়তেছে, জলটা কত সুন্দর। এখানকার ঠান্ডা, মানে জায়গাটাই অ্যাকচুয়ালি খুবই ঠান্ডা জায়গা এখানকার। তো দেখো, নতুন ব্লগ বানাচ্ছি, তো যাই যাই দেখবা একটু সাবস্ক্রাইব করে দেবা। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পাহাড়ি বয়েস ব্লগ। তো ইউটিউবেও ছাড়ে দেবো, ফেসবুকেও ছাড় দেবো। ফেসবুকে সমীর ভাই ওয়াইটি নামে আছে। তো একটু যা যা দেখবে একটু সাবস্ক্রাইব করে দিও।